কাল আমাদের বাড়িতে দুটো পার্সেল আছে। অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। যে অর্ডারগুলো ছিল সেগুলো অ্যাকচুয়ালি ও একটা গিফট কার্ড পেয়েছিল, সেটাতে আমাদের কিছু ব্যালেন্স ছিল, সেই ব্যালেন্স দিয়ে এনেছিলাম। প্রথমে যেটা খুলছি, এটা হচ্ছে একটা মেজারিং স্পুনস, অনেকগুলো সাইজের মেজারিং স্পুনস। আসলে আজকাল তো সবারই ডায়েটের ব্যাপার হয়ে গেছে এবং মাপা মাপা জিনিস হয়ে গেছে। ডাক্তাররাও বলে মেপে মেপে দিতে, ডায়েটিশিয়ানরাও বলে মেপে মেপে দিতে। ডায়েটিশিয়ানরা যে মেপে এগুলো যেগুলো বলে, তার জন্য আমাদের এত গ্রাম এত ইয়ে, সেগুলো তো সবসময় আমাদের বাড়িতে থাকে না। তার জন্য ওটা একটা মেজারিং স্পুনের কিনেছিলাম, একটা সেট। ওখানে পুরো ছোট থেকে বড় পুরোটাই আছে। আর একটা এনেছি, সেটা হচ্ছে এই যে বড়োটা, এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। যে ব্যালেন্স আমাদের ছিল তাতে আমাদের একটা ভালো ফিলিপসের মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারটাই খুলছিলাম। মিক্সার গ্রাইন্ডারটা দুদিন আগে এসেছিলো, তা একই সঙ্গে দুটো খুলবো বলে রেখে দিয়েছিলাম। এবারে মিক্সার গ্রাইন্ডারটা খুলে দেখতে এত সুন্দর যে কি বলবো। মিক্সার গ্রাইন্ডারটা সত্যি খুব সুন্দর দেখতে ছিল, কালোর উপরে। ফিলিপসের এত ভালো প্যাকেজ পেয়ে গেছিলো আমাদের ওই গিফট ব্যালেন্সের মধ্যেই হয়ে গেছে বলে কিনে নেওয়া হলো। পুরো ব্ল্যাকিশ এবং দেখতে খুব সুন্দর। এত সুন্দর ইয়েটা ছিল, দেখে খুব ভালো লেগেছিল। এরপরে যখন সেট করব, সেটা তখন আর একটা ভিডিও দেবো। আপাতত এটাই আনা হলো। দুটোই কিচেন আইটেমস, এগুলো আমাদের কাজে লাগে। আমাদের পুরনো মিক্সারটা খারাপ হয়ে গেছে আসলে, যা হয় কাজের লোকের হাতে দিলে, সেই জন্য নতুনটা কেনা হলো। টাটা।